হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি চার্জিং লাইট, যা কাস্টমারের কথা মতো এটিতে প্রবলেম হচ্ছে গিয়া চার্জার কেবল ইন করলে বাতি জ্বলে, তাছাড়া কোনো বাতি জ্বলে না। তো এটি আমরা আজকে দেখানোর চেষ্টা করব এটি কিভাবে সার্ভিসিং করা যায় আর এটিতে কি প্রবলেম এটি আমরা দেখিয়ে দিব। আমরা সুইচটি টিপে দিচ্ছি, দেখতেই পারতেছেন একটু একটু বাড়িয়ে দিচ্ছে। তো এবারে আমরা যেটা করব, চার্জারিং কেবল একটি ইন করে আমরা দেখব যে আসলে এটাতে কী প্রবলেম। বন্ধুরা দেখতেই পারতেছেন এটিতে কিন্তু ইন্ডিকেটরটি জ্বলছে, প্লাস লাইটটিও কিন্তু জ্বলছে। চার্জারটি আমরা প্লাগ ইন করলে লাইটটি কিন্তু অবশ্যই জ্বলে উঠতেছে। তো বন্ধুরা এবারে আমরা এটি দেখানোর চেষ্টা করব আসলে এটিতে কি প্রবলেম আর কি প্রবলেমের কারণে এটা এরকম করতেছে। তো আমাদের কাছে আরেকটি লাইট রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, যা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই ধরনের লাইটগুলোতে কিন্তু এই প্রবলেমটি দেখতে পারি আমরা, যা অ্যাভেলেবেল ব্যাটারি কানেকশন ছিঁড়ে যায় অথবা ব্যাটারিটি ড্যামেজ হয়ে যাওয়ার কারণে চার্জারটি এরকম করে। তো আমরা চার্জারটি খুলে নিচ্ছি। এবারে আমরা লাইটটি সম্পূর্ণ খুলে নিয়ে দেখব আসলে কি প্রবলেম হয়েছে এটাতে। তো আমরা আগে থেকেই কিন্তু স্ক্রুগুলো খুলে নিয়েছি, দেখতেই পারতেছেন আপনারা। তো এবার আমরা লাইটটি খুলে নেব। বন্ধুরা দেখতেই পারতেছেন আমাদের যে লাইটটি রয়েছে এটিতে। এবারে আমরা যেটা করব, আমরা সর্বপ্রথম আবারও ঢুকে নেব যে আমাদের চার্জার কেবলটি ঢুকে নিয়ে দেখব আসলে এটা আমাদের কি সমস্যা। তো আমরা এবারে ইন্ডিকেটরটা কিন্তু জ্বলছে বন্ধুরা, খেয়াল করবেন। তো একটা ডিসি মিটার নিয়ে নিচ্ছি, আমরা 20 ভোল্টেজে সিলেক্ট করে নেব। তো আমরা করে নিচ্ছি বন্ধুরা। এবারে আমরা মিটারের নেগেটিভ প্রুফ আমরা নেগেটিভই ধরবো, পজিটিভটি পজিটিভই ধরবো। মিটারের দিকে ফলো করবেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন 4.4 ভোল্ট দেখাচ্ছে আমাদের এখানে। আমাদের এই চার্জিং কেবলটি সম্পূর্ণ এই পর্যন্ত কিন্তু আমাদের ভোল্টেজটি ওকে আছে। তো আমরা চার্জারটি খুলে নেব। খুলে নিয়ে আমরা আবারও ভোল্টেজটি আমরা খুলে নিচ্ছি, আবারও আমরা ভোল্টেজটি চেক করার চেষ্টা করব। বন্ধুরা দেখতে পারতেছেন আমাদের কিন্তু কোনো ভোল্টেজ শো করতেছে না। তো আমরা বুঝতেই পারলাম যে আসলে কিন্তু আমাদের ব্যাটারিটি প্রবলেম। তো আমরা এবারে যেটা করব, আমরা এই ব্যাটারিটি খুলে আরেকটি ব্যাটারি লাগানোর চেষ্টা করব। তো আমরা একটি মার্কেট থেকে ব্যাটারি কিনে এনেছিলাম। তো আমরা এটা কিন্তু খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমরা সাবধানতার সাথে খুলে নিয়েছি। তো আমাদের কাছে এই যে আরেকটি ব্যাটারি রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটিতে আমরা এখানে কিন্তু 5টি তার রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সবগুলো একই কালার। যখন আমরা ব্যাটারিটি রিপ্লেস করব অবশ্যই কিন্তু আমরা ইন্ডিকেটর দেখে এখানে ডায়াগ্রাম দেখে কিন্তু আমরা লাগিয়ে নিব, যাতে 19-20 না হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা কিন্তু এটি লাগিয়ে নিয়েছি। তো এবারে কিন্তু আমরা এটা ফিটিং করে দেখানোর পালা যে আসলে এটি কি আমাদের কাজ করে কি না। তো আমরা ফিটিং করে নিচ্ছি বন্ধুরা, দেখতে পারতেছেন। তো আমরা সুন্দরভাবে এটি ফিটিং করে নিয়ে নেব। তো আমরা নিয়ে নিচ্ছি। তো এবারে আমরা যেটা করব, আমরা সুইচটি টিপে দিয়ে অবশ্যই দেখানোর চেষ্টা করব যে আসলে এটি জ্বলে কিনা। বন্ধুরা দেখতে পারতেছেন সুইচটি আমরা টিপে দিয়েছি, আমাদের কিন্তু 100% কাজ করতেছে। তো বন্ধুরা যে কথা না বললে নয়, এ ধরনের যত প্রকার চার্জিং লাইট রয়েছে সবগুলো যদি আপনাদের কাছে আসে সার্ভিসিংয়ের জন্য বা আপনাদের বাসা বাড়িতে থাকে, তো এই ধরনের যে লাইটগুলো রয়েছে দেখতে পারতেছেন, এগুলোতে যদি চার্জার কেবল ইন করার পরে যদি জ্বলে, হ্যাঁ, আর তাছাড়া যদি চার্জার কেবলটি ইন ছাড়া যদি না জ্বলে, তাহলে আপনারা সর্বপ্রথম বুঝেই নেবেন যে আসলে এটি কিন্তু ব্যাটারি থেকে এই প্রবলেমটি আসতেছে। তো আপনাদের কোনো কিছু চেক করার প্রয়োজন হবে না। যদি এই ধরনের প্রবলেম হয় আপনারা নিজেরাই সারিয়ে নিতে পারবেন যে কোনো ধরনের চার্জার লাইট। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।